আরে বাচ্চারা তাড়াতাড়ি চলো, নয়তো বা স্কুলের গেট বন্ধ হয়ে যাবে। এই তো মামা আমরা চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি উঠো, পিছনে উঠো, সবাই উঠো। আরে মামা আমি বসবো কিভাবে? পিছনে তো গাড়িতে জায়গাই নেই। আরে গাড়ির পিছনে জায়গা নেই, আমি কোথায় বসবো মামা? মামা তাড়াতাড়ি চলো, স্কুলের দেরি হয়ে যাবে। ঠিক আছে, তোমার আজকে স্কুল যাওয়া বাদ। ঠিক আছে, কি মজা। টাটা মামা, স্কুল যেতে হবে না? কি মজা কি মজা। আরে মনি এদিকে এসো। হ্যাঁ কি রে মনি, স্কুলে যাবি না? হ্যাঁ আমি যাব তো। ও তুমি ভাবছো স্কুলে যেতে হবে না, যাও উঠো তাড়াতাড়ি। চলো এবার যাও যাক। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ।